একটা সবুজ শান্ত বাঁশের জঙ্গলে সবাই খুব আনন্দে ছিল। পাখিরা গান গাইছিল, ছোট ছোট প্রাণীরা খেলছিল, কিন্তু সবাই খুশি ছিল না। এক কোণে বসেছিল একটা ছোট্ট ভালুক ছানা, কালো সাদা নরম লোম, গলায় লাল স্কার্ফ। তার চোখে ছিল একটাই প্রশ্ন, আমি কি কারো বন্ধু নই? সে চেষ্টা করেছিল অন্যদের সাথে খেলতে, একটা বাঁশ গাছে উঠতে গেল, কিন্তু হঠাৎ পিছলে পড়ে গেল। চারপাশে হাসির শব্দ, আর তার ছোট্ট হৃদয়টা একটু ভেঙে গেল। সে চুপচাপ বসে দেখছিল অন্যরা কত আনন্দে খেলছে। হাওয়া আস্তে আস্তে পাতাগুলো নাড়াচ্ছিল, কিন্তু তার মনটা আরও নিঃসঙ্গ হয়ে যাচ্ছিল। তাই সে ধীরে ধীরে হাঁটতে লাগল, জঙ্গলের আরও গভীরে, একটা শান্ত জায়গা খুঁজতে, যেখানে কেউ তাকে নিয়ে হাসবে না। হঠাৎ একটা ভয়ঙ্কর শব্দ, মাটি কাঁপতে লাগল, সব প্রাণী দৌড়ে পালাতে লাগল, কিন্তু ছোট্ট ভালুকটা থেমে গেল। সে ভয় পেল, কিন্তু পালাল না। তার চোখে পড়ল একটা গভীর গর্ত, ভেতর থেকে আসছে কান্নার শব্দ। একটা ছোট্ট প্রাণী ফাঁদে পড়ে গেছে। সবার মতো পালিয়ে না গিয়ে সে একটা সিদ্ধান্ত নিল, আমি সাহায্য করব। সে ধীরে ধীরে গর্তে নামতে লাগল। চারপাশ অন্ধকার, উপর থেকে আসছে হালকা আলো, কিন্তু তার সাহস অন্ধকারের থেকেও বড় ছিল। শেষে সে পৌঁছালো ছোট্ট প্রাণীটার কাছে, নরম হাতে তাকে জড়িয়ে ধরল। ভয় পেও না, আমি আছি। এবার শুরু হলো আসল লড়াই। একটা লতা ধরে সে উপরে উঠতে লাগল। হাত কাঁপছে, শরীর ক্লান্ত, কিন্তু সে থামেনি, কারণ এবার সে একা না। ধীরে ধীরে সে উপরে উঠছে। সব প্রাণী ফিরে এসেছে, তারা তাকিয়ে আছে, অবিশ্বাসে, অপেক্ষায়। আর তারপর সে উঠে এলো, ছোট্ট প্রাণীটাকে বাঁচিয়ে। এক মুহূর্তে সব কিছু বদলে গেল। যারা একসময় হাসছিল তারা এখন তাকিয়ে আছে সম্মানে। ছোট্ট ভালুকটা আজ আর একা না। সূর্য ডুবছে, নরম আলো জঙ্গলে ছড়িয়ে পড়ছে। সে শান্তভাবে বসে আছে, বাঁশ খাচ্ছে, আর তার চারপাশে নতুন বন্ধুরা। কখনো কখনো যে সবচেয়ে একা থাকে সেই সবচেয়ে বড় হিরো হয়ে ওঠে।